একজন ভাইয়া লিখেছেন, রাগের মাথায় বউকে বলেছিলাম, তুমি আমার জীবনে না আসলে হয়তো আমি আজকে অনেক সুখে থাকতাম। কথাটা শুনেও কিছুই বলেনি, শুধু আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে শান্ত গলায় বলল, আজকের পর থেকে তোমার সুখে আর আমি কখনোই বাধা হব না। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি ও বাসায় নেই। ড্রেসিং টেবিলের উপর ওর সব গহনা আর একটা ডায়েরি রাখা। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, তোমার সুখের জন্য আমি নিজেকে সরিয়ে নিলাম। আজ 3 বছর হলো ও নেই, আর আজ আমি বুঝেছি ওর অভাবই হলো আমার জীবনের সবচাইতে বড় নরক।